আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো আমার কবুতরের খামারের পাশাপাশি আরও একটা ছোটো মোটো খামার করছি, যেখানে আছে অনেক জাতের টপিক্যাল বার্ড সকল পাখি হল, যেখানে গুগু সাদা গুগু পাখি দেখতেছেন, আর আরও বিভিন্ন জাতের টপিক্যাল বার্ড সকল দেখবেন আপনারা। এই খামারটা বর্তমানে ঢাকা শহরে আছে আমার বন্ধু সোহেল ভাই, উনার আর আমরা দুই বন্ধুর এই খামারটা। আর উনি বর্তমানে দেখাশোনা করতেছেন, যেহেতু আমি বিদেশে থাকি উনি দেখাশোনা সব কিছু করতেছেন। আর এখানে বিভিন্ন জাতের পাখিগুলো আছে, আর এগুলো আমরা দেখলে অনেক সময় ভাল লাগে, যেহেতু অনেক জাতের পাখিগুলা, ওদের ডাক শুনতে সকালে উঠতে ওদের ডাক শুনতে ভাল লাগে। আর এদেরকে বর্তমানে আমরা খানি দিচ্ছি, ওদের অনেক জাতের খানি আছে, সাথে আঙ্গুর, আপেল আর বিভিন্ন জাতের ভেজিটেবল খানিগুলো আছে। এর বাদে অনেক জাতের খাদ্য আছে, যেগুলো আপনাদেরকে সামনের নেক্সট ভিডিওতে আপনাকে দেখাবো। আর আমাদের ভিডিওতে অনেক সাথে যেহেতু এডিটিং করি, অনেক সময় আমাদের ভুল ত্রুটি থাকে, আপনারা এটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ইনশাল্লাহ ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, আর বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। পুরোটা ভিডিও আপনারা দেখতেও থাকেন। আর এই দেখেন একটা বার্ডস আছে যেটা অনেক সুন্দর, হলুদ লাল, এর মধ্যে ছুটি আছে মাথাতে, এটা দেখতে ভালো লাগে। আর ইনশাল্লাহ আপনারা দেখতে থাকেন ভিডিওটা। আর এখানে আমাদের খামারে নতুন একটা জোড়া বাচ্চা দিয়েছে, সেটাই ভিডিওর শেষ মাথাতে দেখতে পারবেন, এই ভিডিওতে আছে। আমার বন্ধুর ফটো দেখবেন লাস্টে সোহেল ভাইয়ের সাথে, লাস্টে ভিডিওতে দেখতে পারবেন, ওইটাতে আছে। আর ইনশাল্লাহ আপনারা যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের জন্য দোয়া করবেন যে এই খামারটা নতুন শুরু করছি, যে আল্লাহ আমাদেরকে আগুয়ে নিতে পারে আর করতে পারে। আর যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এখানে আমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ওকে, আসসালামু আলাইকুম। এগুলো ভুলে যায়। আর নাম না, টেবিলে দাও, বল না।